এবার রেহনুমাকে একেবারে পৃথিবী থেকে ফিনিশ করে দেওয়ার সিদ্ধান্ত নেবে লুবনা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 330তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন লুবনাকে দেখা যাবে সে পটিয়ে পাটিয়ে মিজান সাহেবকে নিজের হাতে নাগালে নিয়ে আসবে। তবে অতীতে লুবনা যে ভুলটি করেছিল, ভবিষ্যতে সেই ভুল আর লুবনা করবে না। আর এজন্য লুবনা এবার কঠিন সিদ্ধান্ত নেবে। লুবনাকে দেখা যাবে সে সুমিত সাহেবকে ডাকবে এবং সুমিত সাহেব যখন লুবনার অফিসে আসবে তখন লুবনা বলবে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি চাই না আমার আর মিজানের মাঝে অন্য কেউ আবার নতুন করে আসুক। আর এর জন্য আমার আর মিজানের ব্যাপারটি শুধুমাত্র রূপা জানে এবং সাথে রেহনুমা জানে। সুতরাং এই দুজনকে এই পৃথিবীতে রাখা যাবে না, দুজনকে অনেক দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে। আর এই কথা শুনে সুমিত সাহেব বলবে, আপনি কি বলতে চাচ্ছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন লুবনা বলবে, আমি চাচ্ছি রূপাকে কিছু টাকা দিয়ে ঢাকার বাহিরে পাঠিয়ে দেওয়া হোক, আর রইল তো রেহনুমাকে একেবারে পৃথিবী থেকে বের করে দেওয়া হোক। আর এই কথা শুনে সুমিত সাহেব বলবে, পৃথিবী থেকে কীভাবে বের করে দেওয়া হবে? তখন লুবনা বলবে, পৃথিবী থেকে বের করে দেওয়া মানে আপনি কি এখনও বুঝছেন না? তখন সুমিত সাহেব বলবে, জি আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি, তবে এর জন্য তো কিছু টাকার প্রয়োজন হবে, আর সেটা মোটা অঙ্কের টাকা। তখন লুবনা বলবে, আপনি টাকা নিয়ে মোটেও টেনশন করবেন না। আর অন্যদিকে প্রেমাকে দেখা যাবে প্রেমা এবার মিঠু ও জবার মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি শুরু করে দিবে। প্রেমাকে দেখা যাবে সে মিঠুকে ফোন করে মিঠুর ভালো মন্দ খোঁজ নেওয়ার ট্রাই করবে এবং মিঠু বলবে, ফোন দিয়েছ কেন সেটা বলো। তখন প্রেমা বলবে, আজকে সারাদিনের মধ্যে জবা কি তোমাকে একবারও ফোন করেছিল? তখন মিঠু বলবে, ও কেন ফোন করবে, ও তো কোচিং ক্লাস করছে, আর ক্লাসের মধ্যে ও কীভাবেই বা ফোন করতে পারবে? তখন প্রেমা বলবে, যদি ইচ্ছে থাকে তাহলে যে কোনো টাইমে উপায় বের করা যায়, আমার মনে হচ্ছে ওর তোমাকে আর ফোন দেবার ইচ্ছেই মনে করেনি, আর এজন্য ফোন দেয়নি। তাতে তোমার কোনো সমস্যা নেই, তোমার যদি সময় প্রয়োজন হয় তাহলে আমার সাথে তুমি সময় স্পেন্ড করতে পারো। আর এই কথা শুনে মিঠু রেগে যাবে। মিঠু বলবে, তোমার সাথে সময় স্পেন্ড করব এটার মানে কি? তখন প্রেমা বলবে, না আমি এমনিতে কথাটি বলেছি। তখন মিঠু বলবে, এমনিতে যদি কথাটি বলে থাকো তাহলে ফোনটি কেটে দাও। আর এই কথা শুনে প্রেমাকে হাসতে দেখা যাবে এবং এক পর্যায়ে প্রেমা হেসে ফোনটি কেটে দিবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।